আসসালামু আলাইকুম। তো দেখেন যে চার্জার ফ্যানের অবস্থা দেখেন ভাই। তো এরকম অবস্থা আমি কোনোদিন দেখি নাই, যে ব্যাটারির যে অবস্থা হয়। তো দেখেন যে ব্যাটারির অবস্থা কীরকম ফুলে গেছে, দেখতে পাচ্ছেন যে ব্যাটারির অবস্থাটা। তো এটা আমার মনে হয় কি যে চার্জে তো লাগাইছে আর খোলা হয় নাই, এবং ব্যাটারিটা নষ্ট হওয়ার পরও মনে হয় চার্জ খালি দিতে আছে। তো যাই হোক, তো ব্যাটারিটা ফুলে গেছে। তো এখানে দেখেন কাভারটাও, এখানে কিন্তু অলরেডি বগলা হয়ে গেছে, কাভারটাও ফুলে গেছে। তো যাক, আমি এটা সার্ভিসিং করব। তো কীভাবে সার্ভিসিং করব দেখতে থাকেন। যে এটা ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। তো আমি ব্যাটারিটা একটা ব্যাটারি লাগাবো। তো ব্যাটারির অবস্থা দেখে আমি একটু হয়ে গেছে, হতভম্ব হয়ে গেছে যে ব্যাটারিটা এত খারাপ। তো সম্পূর্ণ কাজটা আমি করে দেখাবো যে কী কাজটা করতে হবে। আর সম্পূর্ণ খুলে গেছে। তো ব্যাটারিটা আমি এবার চেঞ্জ করব। তবে তার আগে যে কাজগুলা করতে হবে, এটা ট্রান্সফরমারটা তো আমি নতুন ব্যাটারি লাগাবো। তো সেক্ষেত্রে যে ব্যাটারিটা, এটা সানকা ব্যাটারি। তো আমি এই সানকা ব্যাটারিটা লাগাবো। তার আগে আমি যে ট্রান্সফরমার কানেকশনগুলো একটু ছেড়ে গেছে, তো আমি এটাকে চেঞ্জ করে লাগাবো, নতুন করে লাগিয়ে দেবো। আর ব্যাটারির যে তার ছিল সেটাও ছেড়ে ফেলা হয়েছে। তো যাই হোক, আমি সম্পূর্ণ ভিডিও দেখাবো। তো বন্ধুরা, আপনারা জানেন যে একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, অনেক সময় ব্যয় হয়। তো বন্ধুরা, একটা শেয়ার করে দেন, একটা ঠোকাই তো দেবেন, আর একটা সাবস্ক্রাইব প্লিজ। তো আমি দেখেন যেখানে আমি সম্পূর্ণ কাজটাকে কীভাবে করে আপনাদের মাঝে তুলে ধরবো, সেটাকে আমি খুব কষ্ট করে যত্ন করে আপনাদের মাঝে আমি দেই। তো দেখেন যে আমি এটা কাজটা করতেছে, সেটা দেখেন। তো ব্যাটারির কানেকশনগুলো ব্যাটারির যে তারটা, আমি সেটাকে ভালো করে সোল্ডিং করে নেব। তো সোল্ডিং করার পরে আমি যে দূরে ট্রান্সফরমার যে দূরে তার থাকে, সেটাকে আমি লাগিয়ে দেবো। তো খুব সুন্দর করে লাগিয়ে দেবো।
আমি ব্যাটারির কানেক্টরও লাগিয়ে দিলাম। যেহেতু ছোট ছোট তার, ছোট ছোট তার, এর ক্ষেত্রে খুব খেয়াল রাখতে হবে যে তারটা নেগেটিভ পজিটিভ দেখে লাগাতে হবে। তো একটা চার্জার পান যে কতটুকু দরকার সেটা আপনারা সবাই জানেন। তো একটা বিষয় খেয়াল রাখবেন যে ব্যাটারিটা সেভ মতো চার্জ দিতে হবে। এটার যতটুকু দরকার ততটুকু কিন্তু চার্জ দিতে হবে। আর যদি কম দেন বেশি দেন সেক্ষেত্রেও কিন্তু চার্জ দিতে হবে। তো আমি এটাকে ফিটিং হচ্ছে না, তো ফিটিং না হওয়ার কারণে আমি এটাকে কেটে এবং করে নিয়ে সমান করে দেব। সমান করে ব্যাটারিটা বসিয়ে দিলাম। যে ব্যাটারিটা এখানে বসলো, তো যাই হোক এখানে ফিটিং দিতে গেলেও দেখেন যে ট্রান্সফরমার যেখানে লাগাবো সেখানে কিন্তু অনেকটা বেঁকা হয়ে রয়েছে। তো সেটা ফিটিং দিতে গেলেও দেখেন যে কীরকম একটু ঝামেলা পোহাতে হয়। তো আমি টেস্ট করে দেখলাম যে কানেকশনটা ঠিক আছে কিনা। তো আলহামদুলিল্লাহ ঠিক আছে। তো বডিটা যে ফেটে গেছে সেটা সুপার গোল্ড আমি লাগিয়ে দেবো। খুব সুন্দর করে লাগিয়ে দিলাম। তো আমি এটাকে খুব তো একটু পরে একটু সুপার গোল্ডটা শুকালে আমি ভালো করে এটাকে আমি লাগাবো। তো যাই হোক দেখুন আমি এখানে যে ট্রান্সফরমারের ঘাট যে ওখানে আমি বসানোর জন্য চেষ্টা করতেছি। তো ওখানে বসতেছে না, কারণ হলো যে ব্যাটারির যে চেম্বারটা সেটা কিন্তু গলে বড় হয়ে গেছে। তো এটাকে আমি সুন্দর করে কেটে সুন্দর করে এখন যে ট্রান্সফরমারটা সেখানে বসে দিলাম। তো আমি নাট লাগিয়ে কমপ্লিট করে এবং ফিটিং দিয়ে দেবো। তো ভিডিও করার ক্ষেত্রে দেখেন যে অনেক মানুষ, নানান ধরনের মানুষ আসে। তো ওখানে ভিডিওটা করতেও একটু কষ্ট লাগে, কারণ ভয়েস দিতে গেলে একটু সময় লাগে, ভয়েস হয় না। এদিক থেকে কথা আসে, ওদিক থেকে কথা আসে, ওদিক থেকে সাউন্ড আসে, সেটা অনেক কষ্টকর। তো দেখেন যে এখানে যাই হোক শত কষ্টের মাঝেও যদি একটা ভিডিও তৈরি করতে পারি সেটা একটু ভালো লাগে। তো এটাকে আমি ফাইনালি যে ফিটিং দেব, তো দেখতে থাকেন যে আমি ফিটিংটা দিয়ে দেবো। ফিটিংটা দেওয়ার পরে আমি নাটগুলো লাগিয়ে দেবো। তো আছে 4টা নাট। আমি 4টা নাটটাই লাগিয়ে দেবো, কারণ
নাটগুলা খুব দরকারি, প্রতিটা ক্ষেত্রেই দরকার। কারণ যদি উঁচু করা হয় বডিটা ধরে, তখন ওটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটার ক্লিপ সিস্টেম, যে ক্লিপটা ওই সানকা ব্যাটারিতে থাকে না, কারণ ব্যাটারির যে পয়েন্টটা থাকে সেটা হলো এটার ভিতর দিয়ে থাকে। তো এটার পয়েন্টটা উঠিয়ে তাহলে ক্লিপ সিস্টেম করে দেওয়া হবে। তো ক্লিপ সিস্টেমের ক্ষেত্রে যে সুবিধাটা, যে কোনো ব্যাটারি লাগানো যায় এবং খোলা যায়, তো ভালো। তো যাই হোক, কোনো জ্বালাই টালাই লাগে না, তো ক্ষেত্রে একটু ভালো। আর তো দেখেন যে একটু ভালো করে লাগানো, কারণ পরবর্তীতে ঝাড়ি টাড়ি লাগলে যাতে না ছুটে। তো আমি ব্যাটারি ক্লিপ লাগিয়ে দিলাম, সবচেয়ে ভালো যেটা লাগিয়ে দেবো সেটা। তো ব্যাটারি ক্লিপটা আমি ট্যাগ করে নেব, কারণ একটু লুজ থাকলে সেটা হয়তো অনেক সময় ডিস্টার্ব দিতে পারে। তো এক্ষেত্রে আমি ব্যাটারি ক্লিপটা একটু টাইট করে আমি সুন্দরভাবে লাগিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা ওটা ঘরে বসেও করতে পারবেন, কারণ ব্যাটারি চেঞ্জ করা এটা আহামরি কিছু না। সেটা একটা ব্যাটারি কিনে আনলেই হবে। আর ব্যাটারি এনে সেটা আপনারাও লাগাইতে পারবেন, যে বেশি কিছু লাগে না ব্যাটারি চেঞ্জ করতে। তো যাই হোক, আমি ব্যাটারিটা লাগিয়ে দিলাম। তো এখন আমি এটাকে চেম্বারে ঢুকিয়ে দেবো। তো চেম্বারে ঢোকানোর সময় একটু সমস্যা হতে পারে, সমস্যাটা আমি সেটা সলভ করে নেব। তো দেখেন যে ব্যাটারি কানেক্টরে একটু ছিল। তো যাই হোক, এটা লাগিয়ে দিলাম। এটার কাভারটাও কিন্তু ব্যাকা হয়ে গেছে, ব্যাকপার্টটা। তো এটা দেখেন যে ব্যাকপার্টটা অনেকটা ব্যাকা, মানে এক সাইডটা ভেঙে গেছে বললে চলে। তো আমি ব্যাটারির একটা ঘাট ছিল, সেখানে নাট ছিল, নাটটা আমি লাগিয়ে দিলাম। লাগানোর পরে দেখেন যে একটু মোটামুটি ভালো। ফ্যানটা কিন্তু খারাপ না। তো সুইচ এটা আমি আরেকটা সিস্টেম করা হয়েছে সুইচটার। তো বডিটা ছিদ্র করে আরেক জায়গায় যেখানে থাকে বডিটা ওখানে লাগিয়ে দেওয়া হয়েছে, ওখানে সুইচটা লাগিয়ে দেওয়া হয়েছে। দেখেন, তো এখানে একটা সুইচ লাগিয়ে দেওয়া হয়েছে। তো এই সুইচটা দেওয়ার পরে দেখেন ফ্যান কিন্তু চলতেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি ব্যাটারি লাগিয়ে ফ্যানটা চালাইতেছি। তো ধন্যবাদ বন্ধুরা, আমার ভিডিওটা সবাই দেখবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। ভালো লাগুক আর না লাগুক আমাকে জানাবেন ভাইয়া। অনেক ধন্যবাদ সবাইকে।